হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিডি সিএনসির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আরও একটা মেশিন ডেলিভারি দিতে আসছি আমরা বিডি সিএনসির গোডাউনে। মেশিনটা যাচ্ছে মহেশপুর থানা গার্নি। এর আগেও আমরা ওখানে প্রায় 4টা মেশিন পাঠাইছি। আজকে আরও একটা মেশিন আমাদের এখান থেকে বিডি সিএনসি থেকে যাচ্ছে। মেশিনটা গোডাউন থেকে বের করে গাড়িতে লোড করা হবে। আপনারা সাথে থাকবেন। দেখুন আমরা কিভাবে গাড়িতে মেশিন লোড করি, কত যত্ন সহকারে। কবে দেখি গেছি দেখবে আমি গাড়ির তলায় ঢুকে দেবো। পিছন মাল ফেলে আছে। রেডি করেন, আপনি রেডি করেন। মাঝের দিকে যান, আপনি মাঝের দিকে চলে যান। আপনারা দেখলেন কীভাবে মেশিন গাড়ির উপর উঠানো। মেশিনটা এখন গাড়ির সামনের দিকে একটু সামনে আগিয়ে দেওয়া হবে। ওইটি হলো খইসি গেছে।